ঝরঝর ঝরঝর করে তো আপনার রেডি পিকআপটা ভালোভাবে পাওয়া যায় না, আর ঝরঝর একটা সাউন্ড আসে, ভাইব্রেশনটাও ইঞ্জিনে বেশি হয়। একটা বাইক আপনার 20,000 25,000 কিলো চললে প্রধানত এই সমস্যাগুলোই হয়ে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের বাইক পুরনো হয়ে গেলে অনেক দিন পরে দেখা যায় কী কী কারণে আপনার ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যেতে পারে। তো সেই ইঞ্জিনের সাউন্ড যাতে নষ্ট না হয় সে কারণেই একটি সতর্কমূলক ভিডিও আপনাদেরকে দেখাবো, কিভাবে কি মেনটেনেন্স করলে আপনাদের ইঞ্জিনটা কখনো সাউন্ড নষ্ট হবে না। তো ইঞ্জিনের সাউন্ড নষ্ট হওয়ার এই কারণ হচ্ছে আপনার ক্লাচ সাইডেই বেশিরভাগ সমস্যাটা হয়। এটা হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলি, এই বাটি, তারপরে এই নাট স্প্রিং, তারপরে এখানে ক্লাচ প্লেট আছে, তো সব কিছু মিলে হচ্ছে ক্লাচ অ্যাসেম্বলি। তো অনেক দিন বাইক চলতে চলতে দেখা যায় আপনার এই ক্লাচ প্লেটের যে এই দাঁতগুলা আপনার, এটা হচ্ছে পালসার ইউজি4 মডেল। তো এটা আপনার শুধু ইউজি4 না, যে কোনো মডেলের পালসার সেম সমস্যাটাই হয়। তো দেখা যায় অনেকদিন চলতে চলতে এই যে দেখতে পাচ্ছেন, আমি এইটা ঘোরানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে এখানে একটু নড়াচড়া হচ্ছে, এইখানে একটু গ্যাপের মতো দেখতে পাচ্ছেন। তো এই গ্যাপটা কিন্তু স্বাভাবিক গ্যাপ আছে। দেখা যায় অনেকদিন চলতে চলতে এই যে হাউজিংটা, এই যে এটা ঘোরানো যে একটা বাস্কেটের মতো আছে, তো এটা হচ্ছে আপনার হাউজিং বলা হয়, ক্লাচ হাউজিং। তো এই ক্লাচ হাউজিংয়ের এই দুই সাইডে আপনার দাঁতের মতো বসে যায়। তো এটা ভালো কন্ডিশনে আছে, এই কারণে বোঝা যাচ্ছে না। আর যেটা সমস্যা হবে ওইটা হচ্ছে আপনার এই সাইড ভিতরের দিকে আসবে এবং এই সাইড ভিতরের দিকে বসে যাবে আর কি। এইগুলা ধাক্কায় আর কি জায়গাটা বেড়ে গিয়ে আপনার বসে যায়। তো বসে গেলে হয় কি আপনার এইটা এখন যেরকম নয়েজটা করতে আছে এর থেকে 5 গুণ বেশি নয়েজ করবে, কারণ এটা যত বেশি নড়াচড়া বেশি করতে পারবে, জায়গাটা বেশি জায়গাটা যতটা ফাঁকা বেশি হবে, কারণ একটা জায়গায় কিন্তু ফাঁকা হবে না, এটা প্রত্যেকটা ফাঁকাই আপনার খেয়ে বড় হয়ে মোটামুটি একটা ঝরঝরা একটা আওয়াজের মতো হবে। তো ওই ঝরঝরা আওয়াজটা হচ্ছে যখন খেয়ে অনেক কিছু বড় হয়ে যায়। তো বড় হয়ে গেলে আপনার এই সাউন্ডটা হবে দ্বিগুণ, কারণ এটা যখন ঘোরে স্টার্ট করার পর এই সাউন্ডটা হয়, ইঞ্জিন অয়েল গেলে এই সাউন্ডটা আর হয় না। কিন্তু যখন এইটা ফাঁকাগুলো যদি অনেকটা বড় হয়ে যায় নড়তে তখন কিন্তু ইঞ্জিন অয়েলে আর ওইটা কন্ট্রোল করতে পারে না, অনেক ঝরঝর একটা সাউন্ড হয়। তো তখন আপনাদের যে কাজটি, আপনার এই ক্লাচ হাউজিংটা চেঞ্জ করতে হবে। তো এই ক্লাচ হাউজিংটা আপনার শুধুমাত্র এই হাউজিংটাও চেঞ্জ করা যায়, আবার পিছনের পেনিয়াম সহ আপনার টোটালও চেঞ্জ করা যায়। তো টোটাল চেঞ্জ করতে আপনার 2,000 টাকার মতো দাম, এবং শুধু যদি হাউজিংটা চেঞ্জ করতে যান তো আপনার 500-600 টাকা খরচ হবে যদি নিজে লাগাতে পারেন, এবং যদি মেকানিক দিয়ে আপনার লাগান তাহলে আপনার হয়তো 1,000 টাকা খরচ হতে পারে লাগাইতে গিয়ে। তো এই হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে টাইমিং সিন দেখা যাচ্ছে। তো এই টাইমিং সিনটা দেখা যায় আপনারা যখন 20,000 কিলোমিটারের উপরে চলে যায় তখন দেখা যায় এই টাইমিং সিনটা আমাদের পিছনের যে চাকায় যে চেইন থাকে ওইরকম স্পকেট যেরকম থাকে না, ওইরকম আপনার চেইনটাও বড় হয়ে লম্বা হয়ে যায়। তো লম্বা হয়ে গেলে হয় কি ঝরঝর করে সাউন্ড আসে, নয়েজ আসে। তো এই টাইমিং সিনটা অনেকের বেশিও চলে, দেখা যায় আপনারা 20,000 কিলোমিটার পর চেঞ্জ করতে পারেন। তো এটার দাম বেশি না, 500 টাকার মধ্যেই আছে। তো এই টাইমিং সিনটা এবং টাইমিং সিনের পাশে একটি গার্ডার থাকে, দুই পাশে দুইটা, তো ওইটাও চেঞ্জ করে দিবেন। তো এরপরে দেখা যাচ্ছে আপনার এখানে যে দেখা যাচ্ছে ওই যে লাল, তো এটা হচ্ছে ব্যালেন্সার। আপনার এটা ভাইব্রেটের সমস্যাটা সমাধান করে, ইঞ্জিন থেকে যে ভাইব্রেশনটা আসে ওইটা কমাই দেয়। তো ওই ভাইব্রেশন সমস্যাটা সমাধান করার জন্য ওইটা অ্যাডজাস্ট করতে হয়, এবং এইটা দেখা যায় অনেক দিন চলতে এই যে প্লাস্টিকগুলো খেয়ে ফাঁকা হয়ে যায়, তো তারপর যা ঝরঝরা একটা সাউন্ড আসে। তো এই ব্যালেন্সারটা আপনারা চেক করবেন প্রতি 15-20,000 কিলোমিটার পর যে ঠিক আছে কিনা। যদি আপনার ঠিক থাকে তো অ্যাডজাস্ট করে দিবেন, এবং ঠিক না থাকলে এটা চেঞ্জ করে দিবেন। তো ওই ব্যালেন্সারটার প্রাইস আপনার 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এটুকুই। আপনার ক্লাচ সাইডে আপনার নয়ের সমস্যা হলে এই সমস্যাগুলো সমাধান করবেন। এবং আরেকটা বিষয়ে আপনাদের বলতে চাই, তো
তো এখানে একটা ছিদ্র থাকে, তো এটা থেকে ইঞ্জিন অয়েল বের হয়। তো এই ছিদ্রটা যাতে আপনার বন্ধ না হয়ে যায় ময়লা পড়ে, তো এটাও খেয়াল রাখতে হবে যাতে ইঞ্জিন অয়েলটা ভালোভাবে সব জায়গায় যেতে পারে। তো এবং এটা হচ্ছে অয়েল পাম্প। তো এটা অয়েল পাম্পের নিচে এখানে একটা স্টেইনার থাকে, তো এই ছাঁকনি, তো এইখানে ছাঁকনিটাও ক্লিন করে দিবেন যাতে ইঞ্জিন অয়েলটা ভালোভাবে আসতে পারে। এখান থেকে আসি কিন্তু এখানে আপনার কানেক্টিংয়ের ভিতরে ক্র্যাঙ্কশ্যাফটের ভিতরে যায়। তো এই জায়গাটা যাতে ক্লিয়ার থাকে, অয়েলটা যাতে আপ ডাউন ভালোভাবে করতে পারে সেটা আপনারা চেক দিবেন। তো এতটুকুই এই ইঞ্জিনের ক্লাচ সাইডে নয়েজ আসলে করতে পারেন, কারণ এর বাইরে আপনাদের ইঞ্জিনের ক্লাচ সাইডে কোনো প্রকার সমস্যা হয় না। ইঞ্জিনের ক্লাচ সাইড থেকে যদি কোনো প্রকার নয়েজ আসে এতটুকুই আপনারা চেক দিবেন। এইগুলো আপনারা রিপ্লেস করলে আশা করি আপনাদের ইঞ্জিনের সাউন্ড সমস্যার সমাধান হয়ে যাবে। একটা বাইক আপনার 20,000-25,000 কিলো চললে প্রধানত এই সমস্যাগুলোই হয়ে থাকে, এর বাইরে কোনো প্রকার সমস্যা হয় না। তো এরপরেও যদি আপনারা দেখেন যে ভিতরে ক্র্যাঙ্কশ্যাফট থেকে ভিতরে আপনার টাকটাক শব্দ করে ভিতরে ক্র্যাঙ্কশ্যাফটের কানেক্টিং রড থেকে, তাহলে মনে করবেন যে ভিতরে ক্র্যাঙ্কশ্যাফটে সমস্যা হয়েছে, আপনার কানেক্টিং রড চেঞ্জ করতে হবে। কারণ ওখানে আপনার রোলার বেয়ারিংয়ের মতো থাকে ভিতরে, ওইগুলো হয়তো খেয়ে ছোটো হয়ে যাওয়ার কারণে টক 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 সাউন্ড করে। তো এই সাউন্ডটা আপনার ইঞ্জিনে মূলত সাউন্ডটা করেই হচ্ছে ক্লাচ প্লেট ক্লাচ হাউজিং থেকে বেশিরভাগ, কারণ এইটা নড়াচড়া করে বেশি, আর এটা যতটা গ্যাপ বাড়বে তত দিন দিন সাউন্ড বেশি হবে। তো আশা করি আপনাদের ক্লাচ হাউজিং এবং ক্লাচ প্লেট নতুন লাগালে আশা করি আপনাদের ইঞ্জিনের সাউন্ড স্মুথ হয়ে যাবে এবং চালাইয়েও মজা পাবেন। কারণ এই জিনিসটা যদি ঝরঝর করে তো আপনার রেডি বিকেপটা ভালোভাবে পাওয়া যায় না, আর ঝরঝর একটা সাউন্ড আসে। কিন্তু এটা যদি স্মুথলি ঘুরতে পারে তাহলে কিন্তু আপনার রেডি বিকেপটা ভালো পাওয়া যায় এবং স্মুথ চলে। আর ঝরঝর করলে স্মুথ রাইডটা হয় না, কারণ এটা ঝরঝর করলে আপনার ভাইব্রেশনটাও ইঞ্জিনে বেশি হয়। এটা যতটা স্মুথ চলবে আপনার ভাইব্রেশনটাও কম হবে এবং গাড়ি ভালোভাবে চলবে আর কি। তাই এই ক্লাচ প্লেটের কারণে কিন্তু আপনার মাইলেজও ড্রপ করে, কারণ আপনার ইঞ্জিন যদি ভালোভাবে ঘুরেও আপনার ক্লাচ প্লেট যদি অনেক দিন পুরনো হয়ে যায় তাহলে কিন্তু আপনার চাকা অতটা ঘুরবে না, ইঞ্জিন যতটা ঘুরে। তো চাকা কম ঘুরলে তো আপনার মাইলেজ ড্রপ করবেই। তো এই সব বিষয়টাই খেয়াল করবেন আপনারা। ক্লাচ হাউজিং, ক্লাচ প্লেট, ক্লাচ বাটি বলতে ক্লাচ অ্যাসেম্বলি করলে তো সব কিছু একসাথে পেয়ে যাবেন। তো ক্লাচ হাউজিং, ক্লাচ অ্যাসেম্বলি এই দুইটা আর টাইমিং সিনটা রিপ্লেস করলে আশা করি আপনাদের ইঞ্জিনের ক্লাচ সাইডের যত সাউন্ড সমস্যা আছে সমাধান হয়ে যাবে এবং বাইক স্মুথও চলবে। তো থ্যাংক ইউ, গরিব বাইকের সাথেই থাকুন।